তো কিভাবে শুরু করব প্রথম বুঝে উঠতে পারলাম না। পরে বিভিন্ন খামারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম। তারপরে শুরু করলাম ছোট একটা ছাগল দিয়ে, যা আমার সর্বপ্রথম ক্রয় করা ছিল 5,020 টাকা দিয়ে। জি, ইনশাল্লাহ এই যাবৎ ওর থেকে লক্ষাধিক টাকা ইনকাম আসছে। লক্ষাধিক টাকা লক্ষাধিক 3 টাকা। বছরে? 3 বছর। অন্ততপক্ষে ছাগল সেক্টরে বিশেষ করে এর ফল পেতে হলে ম্যাক্সিমাম 2 বছর ওয়েট করতেই হবে। 2 বছর। এবং এই 2 বছরে নিজে চলা এবং খামার পরিচালনা করার জন্য একটা আদার্স অ্যামাউন্ট থাকতে হবে। হয়তো নিজের ইনকাম থাকতে হবে, ইনকাম সোর্স, অথবা তার কিছু ক্যাশ হাতে রাখতে হবে। এবং তার আগে জরুরি হলো এই বিষয়গুলো নিয়ে জানা। 10,000 টাকার একটা ছাগল 200 টাকার জন্য মারা যাবে। সেই জিনিসটাকেই ফলো করি। প্রজননটা যেন 18 মাসের মধ্যে ম্যাক্সিমাম 2 বার বাচ্চা দেয়। তাহলে 2 বার যদি বাচ্চা দেয়, একটা বাচ্চা যদি নিম্নতম আমি 10,000 বিক্রয় করি, 18 মাসে একটা ছাগল থেকে আমার 20,000 টাকা আসবে। একটা পিওর ব্রিড নিতে গেলে ম্যাক্সিমাম 40 থেকে 50,000 টাকা একটা ছাগলের জন্য নির্ধারণ করতে হয়। সেক্ষেত্রে ক্রস ছাগল হলে আমি 2 থেকে 3টে ছাগল ক্রয় করতে পারবো। রাইট। তাই আমি ক্রস দিয়ে শুরু করছি এবং জাত উন্নয়নের মাধ্যমে আমি ডেভেলপ করার চেষ্টা করছি। মূল উদ্দেশ্যই আমার এইভাবে আমি আমার অল্প দামি ছাগল থেকে ভালো ভালো বাচ্চা প্রোডাকশন করি, যা ম্যাক্সিমাম 15-20,000 টাকা, 10,000 টাকার নিম্নতম আমি বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আপনারা যে যে অবস্থান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি এসেছি একটি ছাগলের খামারে। এটি পাবনা জেলার চাটমোহর উপজেলার অষ্টমনীষা নুননগর নামের একটি গ্রামে অবস্থিত। এই খামারি ভাইকে আপনারা অনেকেই চিনেন, তার একটা ব্যাপক পরিচিতি রয়েছেন এই সেক্টরে। একটা সময় প্রবাসী ছিলেন। প্রবাস থেকেই তার স্বপ্ন ছিল যে তিনি ছাগল লালন পালন করবেন দেশে গিয়ে। সেই স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্যেই তিনি 3 বছর আগে কিছু ক্রস জাতের ছাগল নিয়ে তার এই খামারটি শুরু করেন। তো আজকে এই খামারটিতে এসেছি। খামারি ভাই মোহাম্মদ শাহিন আলী, আপনারা যারা অনেকেই চিনেন তাকে, তিনি এই সেক্টরে অনেক পরিচিত একজন ব্যক্তি। আজকে তার খামারটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তিনি কিন্তু শুধু ক্রস জাতের ছাগল লালন পালন করছেন। তিনি আমাকে জানিয়েছেন যে এই সেক্টরটায় যে খুব দামি ছাগল হলেই যে বেশি প্রফিট করা যায় এমনও না। যদি আপনি ক্রস জাতের ছাগলটাকে একটু ভালো করে যত্ন পরিচর্যা করতে পারেন, তাহলে এখান থেকেও ভালো প্রফিট করা সম্ভব। আজকে তার এই অভিজ্ঞতা আমি আপনাদের সামনে আমার এই প্রতিবেদনের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। জানাবো একজন নতুন খামারি আসলে কোন জাতটা নিয়ে শুরু করতে পারেন, ছাগল লালন পালনে আসার আগে একজন খামারির পূর্বের পরিকল্পনা কি, এবং এই ছাগল লালন পালন করতে গিয়ে কি কি ধরনের সমস্যার মধ্যে একজন খামারিকে পড়তে হয়, এবং এই ছাগলকে ভালো রাখার জন্য, এখান থেকে ভালো প্রোডাকশন আনার জন্য একজন খামারির করণীয় কি, এবং এই যে জাত উন্নয়নের যে ব্যাপার স্যাপারগুলো থাকেন, তিনি মূলত কিন্তু একদম কম দামি ছাগল থেকে জাত উন্নয়ন করে ভালো বাচ্চাগুলো আবার ভালো দামে কিন্তু তিনি বিক্রি করেন। এই যে জাত উন্নয়নের একটা ব্যাপার স্যাপার রয়েছে এই সেক্টরে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা রাখি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি, আমি ভালো আছি ভাই। আপনার যদিও আপনি এই সেক্টরে মোটামুটি অনেক পরিচিত একজন ব্যক্তিত্ব, তবুও যদি একটু পরিচয়টা সংক্ষেপে দিতেন। আমার নাম শাহিন আলী, শাহী গট ফার্ম, পাবনা চাটমোহর অষ্টমনীষা নুননগর। জি, তো আমি আজকে আপনার এই খামারটিতে আসলাম। আপনি বেশ কিছু বছর যাবত এই ছাগল লালন পালনের সাথে জড়িত। জি। তো এই যে ছাগল লালন পালনে আসার গল্প, বা এই যে এই ছাগল লালন পালনে উদ্বুদ্ধ হলেন কিভাবে? অ্যাকচুয়ালি প্রবাস জীবন ছিলাম, তো উদ্যোগ নিয়েছিলাম কিছু ব্যবসা বাণিজ্য করব। বেশ কয়েক জায়গায় কয়েকজনের সঙ্গে পার্টনারে যাওয়ার পরে বিশ্বাসের জায়গাটার থেকে অনেক লস খাই। তারপরে ভাবলাম এমন কিছু করব যেটা আমার কাছে আমার নিয়ন্ত্রণে থাকবে। জি। তো 2018 সালে দেশে আসলাম ছুটিতে। আসার পরে ভাবলাম ছাগল পালন করব। আপনি ছিলেন কোন দেশে? আমি ছিলাম দুবাইতে। কত বছর ছিল প্রবাস জীবন? ওখানে 7 বছর ছিলাম। 7 বছর। তো তখন থেকেই শুরু। তো কিভাবে শুরু করব প্রথম বুঝে উঠতে পারলাম না। পরে বিভিন্ন খামারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম।
তারপরে শুরু করলাম ছোট একটা ছাগল দিয়ে, যা আমার সর্বপ্রথম ক্রয় করা ছিল 5,020 টাকা দিয়ে। 5,020 টাকা। 5,020 টাকা। জি। ইনশাল্লাহ এই যাবৎ ওর থেকে লক্ষাধিক টাকা ইনকাম আসছে। লক্ষাধিক টাকা। লক্ষাধিক 3 টাকা। বছরে? 3 বছর। একটি ছাগল ছিল। সেই ছাগলটা কি আপনার এখনো আছে? জি আছে আচ্ছা, ওটা কিন্তু আমরা দেখবো ইনশাল্লাহ, এবং তার একটা বাচ্চা আছে, দেখতে পারবেন। জি। অ্যাকচুয়ালি যখন বুঝতে শিখলাম তখন দেখলাম যে পাঠার কোনো বিকল্প নাই। পাঠার একটা খামারের জন্য বিডার অত্যন্ত জরুরি। তো আমি যখন প্রথম ক্রয় করি তখন বিডার ছিল না, আশপাশে গ্রামের মাঝারি মানের একটা বিডার দিয়ে বিট করাই, তাতে আশানুরূপ ফল পেলাম না। জি। তখন কোনো এক বড় ভাই, বিশেষ করে এই ছাগল সেক্টরে আইডল আরিফ খান আরিফ ভাই, জি, ওনার সঙ্গে যোগাযোগ করলাম। বললো, ভাইজান আপনি ভালো মানে একটা বিডার নেন, যে ছাগলই পালন করুন না কেন ওখান থেকে আপনি জাত উন্নয়ন করতে পারবেন। তারপর থেকে ওনার থেকে একটা বিডার ক্রয় করি, তারপর থেকে যা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এই তো আপনার ছাগল পালনের জি। আসার গল্পটা আর কি। তো শুরুর দিকটা ছিল কতগুলো ছাগল নিয়ে? শুরুর দিক মাত্র প্রথম একটাই ক্রয় করি, জি। একটাই ক্রয় করি স্থানীয় হাট থেকে। এরপরে বিভিন্ন খামারির সঙ্গে যোগাযোগ করে 4-5টা ছাগল ক্রয় করি এই 4-5 এক বছরের মধ্যে আর কি। তো পরবর্তীতে আর ছাগল ক্রয় করেন? না ইনশাল্লাহ আর ক্রয় করতে হয় এইগুলো না। থেকে আপনার এই ছাগল? এগুলো থেকে তো ছাগল এখন আপনার ছাগল আছে কতগুলো? এখন 12টা আছে। 12টা। তো এই যে আপনার তো এখানে দেখলাম যে বাচ্চা যে পরিমাণ আছে, তো 3 বছরে তো বাচ্চা আরো থাকার কথা ছিল। ছিল, আমার বাচ্চা বিক্রি হয়ে যায়। বিক্রি করে ফেলেন? জি। মানে আপনার বাচ্চা হলে ওগুলো বিক্রি হ্যাঁ করে বিক্রি দেন? হয়ে যায় আর ইনশাআল্লাহ। শুধু এই যে মা ছাগলগুলো এগুলো রেখে? জি। কিছুদিন পূর্বে ছিল 15টা শুধু বাচ্চা দেওয়ার জন্য। তো দেশে আসার পরে যখন আমি দেখলাম যে সম্ভব না একা কি আর নেওয়া, তাই কিছু ছাগল বিক্রয় করে দিই। কমায় দিচ্ছেন? জি। তো আপনি এর পাশাপাশি কি করেন? এই এর ছাগল পাশাপাশি ব্যবসা করি, এবং গরু আছে, গরু খামারও আস্তে আস্তে শুরু করছি ইনশাল্লাহ। তো আপনার কি বলে মনে হয় যে এই ছাগল সেক্টরটা আসলে কেমন সম্ভাবনা রয়েছে? আছে, যদি নিজে সকল সময়ের জন্য শ্রম দেওয়া যায়, মেধা আর শ্রম সমন্বয়ে ভালো কিছু আশা করা যায়। যদি ভালো মানে একটা বিডার থাকে আর সর্বোচ্চ 5টা ছাগি থাকে, বছরে ভালো একটা প্রফিট আছে। কিন্তু এই বিষয়গুলো জানতে হবে। তা হলো আপনার প্রথমত রোগের বিষয়টা, এর মরণঘাতী রোগ হলো পিপিআর, যা আমার প্রথম অবস্থায় হানা দিছে। আপনার খামারও ইনশাল্লাহ, হ্যাঁ। করছে? তখন নতুন অবস্থায় এবং ডাক্তারের পরামর্শ এবং আমাদের সর্বোচ্চ সেবায় ইনশাল্লাহ কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। জি। এই তো অবস্থা। তো তাতে আপনি কি বলে মনে করেন যে একজন নতুন উদ্যোক্তা যদি ছাগল লালন পালনে আসতে চান, জি। তাহলে এখানে সে কিভাবে শুরু করতে পারেন, বা শুরুর আগে তার পূর্বের পরিকল্পনাগুলো কি কি হতে পারে? অন্ততপক্ষে ছাগল সেক্টরে বিশেষ করে এর ফল পেতে হলে ম্যাক্সিমাম 2 বছর ওয়েট করতেই হবে। 2 বছর। এবং এই 2 বছরে নিজের চলা এবং খামার পরিচালনা করার জন্য একটা আদার্স অ্যামাউন্ট থাকতে হবে। হয়তো নিজের ইনকাম থাকতে হবে, ইনকাম সোর্স, অথবা তার কিছু ক্যাশ হাতে রাখতে হবে। এই অসুখ বিসুখ বলে আসে না। অর্থাৎ অসুখ হলো আমি ডাক্তারের কাছে গেলাম না, 10,000 টাকার একটা ছাগল 200 টাকার জন্য মারা যাবে। জি। তো এই প্রস্তুতিটা থাকাটা অত্যন্ত জরুরি, এবং তার আগে জরুরি হলো এই বিষয়গুলো নিয়ে জানা। মানে শুরু করার আগেই জানা হ্যাঁ, প্রয়োজন। যে প্রাথমিক চিকিৎসাগুলো কি কি অবস্থা, কি আসার বিষয়। বেশি না, অল্প দামে ক্রস ছাগলের মধ্যে দিয়ে ভালো বিডার হলে ভালো বাচ্চা আশা করা যায়, যা আমার খামারে কিছু দেখলে বুঝতে পারবেন। জি। তো দেখলাম যে আপনার এখানে যে ছাগলগুলো আছেন, মা ছাগলগুলো, এগুলো তো একদম ক্রস জাতের এবং লোকাল হাট থেকে একদম। ক্রয় করা, এবং যে খুব যে ভালো পার্সেন্টেজের এমন না। কিন্তু আপনি এখান থেকে যে বাচ্চাগুলো পেয়েছেন আপনার খামারে, দেখলাম বাচ্চাগুলোর কোয়ালিটি তো সুন্দর। জি। এই যে জাত উন্নয়নের যে কিছু ব্যাপার স্যাপার থাকে, খামারির এই জায়গায় কিছু ভুল করেন জি। যে কিভাবে তারা জাত উন্নয়ন করবেন, জাত উন্নয়ন করার ক্ষেত্রে তার কোন ধরনের পাঠা নির্বাচন করা উচিত, আপনি এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন আর কি। আসলে জাত বেশ কয়েকটা আছে, তো আমার কাছে বেস্ট বাংলাদেশ প্রেক্ষাপটে হরিয়ানা। জি। যেমন কালারটা আমরা সাধারণত সবাই ব্ল্যাক বেঙ্গল বলে জেনে আসি, ওটা কিন্তু ব্ল্যাক বেঙ্গলের মধ্যেই আমার দৃষ্টিতে আসে। আর যেগুলো আছে অবশ্যই ভালো, কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপটে হরিয়ানা। তো হরিয়ানা পাঠা নিলেই হবে না, পাঠার থাকতে হবে জেনেটিক্সটা, জি। তার থেকে কি কোয়ালিটি বাচ্চা আসে তার উপর ডিপেন্ড করবে আপনার খামারের ভবিষ্যৎ। প্রয়োজনে যদি ভালো আশানুরূপ ফল না হয়, তাহলে বিডারটা চেঞ্জ করে পুনরায় বিডার নেওয়া।
এবং বিডারটা ক্রয় করার সময় অবশ্যই ভালো করে জেনে শুনে যে তার বাচ্চার কোয়ালিটিগুলো কেমন। এবং কয় দাঁতের হতে পারে সে বা এই আপনার 12 মাস হলে সবচেয়ে ভালো, 1 বছর থেকে তাহলে সার্ভিস 2-3 বছর দিতে পারেন। যেমন আমার বিডারটা ছিল 3 বছর সার্ভিস দেওয়ার পর ইনব্রিডিংয়ের কারণে চেঞ্জ করেছি। এখন অবশ্য ক্রয় করিনি, কিছুদিন আগে আমি বিক্রয় করে দিয়েছি। জি, বুঝতে পেরেছি। তো অনেক টাইমেই আমরা জানতে পারি যে বড় ধরনের বিডার হলে এবং ছাগিটা যদি ছোট হয় সেই ক্ষেত্রে প্রসবকালীন কিছু জটিলতা দেখা দিতে পারে। অবশ্যই অবশ্যই। আসলে সেই দিকে একজন খামারের কিভাবে নির্বাচন করা উচিত পাঠাটা বা পাঠিগুলো ছাগলগুলো? মাঝারি মানে হলেও হবে, কিন্তু এর কিছু সেবার বিষয় থাকে। বিশেষ করে অনেকেই জানে না যে একটা মাতৃকালীন সময় একটা ছাগলের বডি কন্ডিশনে কী কী প্রয়োজন হয়। জি, বিশেষ করে আমি যেগুলো ব্যবহার করে থাকি সাধারণত ক্যালসিয়াম, ভিটামিন অত্যন্ত জরুরি, যা প্রতি সপ্তাহে চেঞ্জ করে করে এগুলো খাওয়ানো হয়, যা তাতে করে বাচ্চা ডেলিভারির সময় খুব ইজিলি আসে। মানে একটা শিডিউলের মাধ্যমে হ্যাঁ, আপনি শিডিউলের মাধ্যমে। ওর সাপ্লিমেন্টগুলো হ্যাঁ। এক্সট্রা ভাবে দেন আর কি। জি জি যেগুলোর মধ্যে খাদ্য থেকে যেগুলো অভাব রয়েছে। জি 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 এবং ওরা বাচ্চা জন্মকালীন সময় অত্যন্ত জরুরি, ভিটামিন ক্যালসিয়াম অত্যন্ত জরুরি। রেশনটা, এই খাবার এই রেশনটা আপনারা কিভাবে দেন? এটা আসলে রেশন তো বিভিন্ন রকম হয়, যে যার যার মতন করে তৈরি করে। তা আমি আমার ন্যাশনালি খাবারের উপর বেশি চাহিদা দিই। যেমন আমি এখন দিচ্ছি জব অনেকেই জব ব্যবহারই করে না। জবে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ এবং ঘাস, বিভিন্ন ঘাস। আমি সজনা গাছ লাগাইছি, সজনা গাছে অন্তত মাসে যদি 1-2বারও দেওয়া যায় তা অনেক পুষ্টিগুণ। এই দিকগুলো খেয়াল রাখতে পারে। এবং ন্যাশনালি যে আমরা বলি জমিতে কি গাছ, তল ঘাস বলে, ওটা প্রচুর জংলা ঘাস। হ্যাঁ, জংলা ঘাস, এগুলোর দিকে দৃষ্টি দেবে। এই জন্য বলি যে খামারই হোক না কেন নিজে শ্রম দিতে হবে। শুধু দানাদারের উপর ডিপেন্ড করলে পারে পোষাবে না। আপনি দানাদার খাবার কি ধরনের দেন? আমি সাধারণত ছোলা, খেসারি, অ্যাঙ্কার বুট এরকমই, আর বাদাম খোল, কখনো সয়াবিন খোল। আসলে এই খামার থেকে লাভবান হওয়ার উপায় কি? উপায় দুটো আছে। একটা, ছাগল যথারীতি সময়ে হিটে আসতে হবে এবং বাচ্চা মৃত্যু হার 0 পয়েন্টে থাকতে হবে। জি, এ যাবৎ 3 বছরে আমার খামারে অনাকাঙ্ক্ষিতভাবে 2টো বাচ্চা মারা যায় 3 বছরে। এখানে একটা বাচ্চা মারা গেলে 3 বছরে হিসাব করে কত টাকা লস। হ্যাঁ, অনেক লস, কারণ একটা খামারের লাভই তো হ্যাঁ, বাচ্চা। তো খামারের লাভের উৎস হলো যত বাচ্চা প্রোডাকশন হবে আপনি তত। ম্যাক্সিমাম 16 মাসে 2বার বাচ্চার দানে সক্ষম, বা 18 মাসের মধ্যে যদি সম্ভব করতে পারেন অবশ্যই সে লাভবান হতে পারবে। এবং খাদ্য খরচা যার যত কম, প্রফিট তার তত। আমি সেই জিনিসটাকেই ফলো করি। প্রজননটা যেন 18 মাসের মধ্যে ম্যাক্সিমাম 2বার বাচ্চা দেয়। তাহলে 2বার যদি বাচ্চা দেয়, একটা বাচ্চা যদি নিম্নতম আমি 10,000 বিক্রয় করি, 18 মাসে একটা ছাগল থেকে আমার 20,000 টাকা আসবে। সাপোজ এমনিভাবে একটা হিসাব করলে পারে আগানো সম্ভব। তো ভাই, আপনি কি বলে মনে করেন যে একজন খামারির এই বেশি দামি ছাগল নিয়ে খামারটা শুরু করা উচিত, নাকি ক্রস আপনি যে এরকম ছাগল বেছে নিয়েছেন এরকম ছাগল বেছে নেওয়া উচিত? আসলে ক্রস এবং পিওর ব্রিডের মধ্যে কথা না, আমার সাধ্যের মধ্যে কথা। জি, তো আমার সাধ্য একটা পিওর ব্রিড নিতে গেলে ম্যাক্সিমাম 40 থেকে 50,000 টাকা জি। একটা ছাগলের জন্য নির্ধারণ করতে হয়। সেক্ষেত্রে ক্রস ছাগল হলে আমি 2 থেকে 3টে ছাগল ক্রয় করতে পারবো। রাইট। তো কেন আমি পিওর ব্রিডে যাব? যেহেতু আমার সাধ্য নাই, স্বাদ আছে, তাই আমি ক্রস দিয়ে শুরু করছি এবং জাত উন্নয়নের মাধ্যমে আমি ডেভেলপ করার চেষ্টা করছি। মূল উদ্দেশ্যই আমার এইভাবে আমি আমার অল্প দামি ছাগল থেকে ভালো ভালো বাচ্চা প্রোডাকশন করি, যা ম্যাক্সিমাম 15-20,000 টাকা, 10,000 টাকার নিম্নতম আমি বিক্রি করে থাকি। তো 1 বছরে মাসে যদি 2টো করে ছাগলও বিক্রি করি আমার 20,000 টাকা আছে। জি, এই আর কি উৎস। তো তাতে আপনার প্রতি বছরে এই ছাগলগুলো থেকে বাচ্চা পান আপনি কেমন? বাচ্চা আমার এখন যেগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগল প্রেগনেন্সি, ইনশাল্লাহ সামনে মাসে 2টো বাচ্চা দেবে। 2টো ছাগল বাচ্চা? 2টো ছাগল বাচ্চা দেবে, আর সবগুলোই গাভীন।
তো এই মেন উদ্দেশ্য হলো যত প্রজনন করানো যাবে তত লাভ। এই যে অনেক টাইম আছে না যে ছাগল হিট মিস করতেছেন, গরম হচ্ছে না, এর পিছনের সুনির্দিষ্ট কারণগুলো কি? সুনির্দিষ্ট কারণ, বিশেষ করে যদি খামারে বিডার থাকে তাহলে অনেক সময় ছাগল দ্রুত হিটে আসার সম্ভাবনা বেশি থাকে। আর কিছু কিছু কারণে জরায়ুত সমস্যা, ইনফেকশন থাকলে এবং খাদ্য তালিকায় যদি অনেক ঘাটতি থাকে, আয়রনের অভাব আছে, হিটে আসবে না, ক্যালসিয়ামের অভাব আছে, হিটে আসবে না, এগুলো দিকগুলো খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে পাঠা থাকলে ওগুলো অনেকটাই ইয়ে করে নেয়। মানে একটা ছাগল খামারে পাঠাটা গুরুত্বপূর্ণ একটা খুবই ভূমিকা পালন গুরুত্বপূর্ণ। করছেন, আপনার কথাই বুঝলাম জি। আর কি। হ্যাঁ, তো আসি এই ছাগল লালন পালনে আসলে ঝুঁকিটা কেমন বা রোগ বালাইটা কি ধরনের হয়, একজন খামারের কোন দিকে সতর্কতা অবলম্বন করা উচিত? ছাগলের মেন যে মরণ ঘাতি সেটা সবাই আশা করি অবগত, পিপিআর। জি। দ্বিতীয়ত খোরা রোগ। এই দুটো ভ্যাকসিন যদি সময় মতো করে থাকে একজন খামারি নিশ্চিন্তে সারা বছর পার করতে পারে। আর ঠান্ডা এটা বাংলাদেশে আবহাওয়া কারণে হয়, সেটা নিজের দৃষ্টিতে সুন্দরভাবে কেয়ার নিলে পারেই আশা করি এ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এখন তো শীতকাল, জি। তো আমি যতটুকু জানি যে ছাগলের সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় শীতকালে। এই শীত থেকে ছাগলকে রক্ষা করার জন্য আপনি কি পরিচর্যা করছেন? আসলে আমি আমার যে বাচ্চাগুলো আমি যেভাবে রাখি, সুন্দরভাবে একটা বক্স বানানো আছে, বাঁশ দিয়ে নিজে হাতে তৈরি করা, চতুর্দিক দিয়ে পলিথিন দিয়ে আটকানো, এরপরে আবার বস্তা দিয়ে ঢেকে দেওয়া হয়। ওর যে তাপমাত্রা হয়, আমি সকালবেলা যখন খুলি, খোলার পরে ওর ভিতর থেকে যে একটা তাপমাত্রা অনুভব করি, তাতে বলাই বাহুল্য যে এই ছাগলে কখনোই ঠান্ডা লাগার সম্ভাবনা নেই। আর আমার ঘরের যে বড় ছাগলগুলো, ওখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ আমি নিজে খালি গায়ে গিয়ে দেখি যে সহনীয় কিনা, এভাবে রাখি। এবং এরপরেও যদি কোনো সমস্যা হয়, আমি ম্যাক্সিমাম মাসে 2-3 বার করে এক সপ্তাহ মধু এবং খাঁটি সরিষার তেল ব্যবহার করি। এটা কি খাওয়ান? হ্যাঁ, খাওয়াই। সরিষার তেলও খাওয়ান? সরিষার তেল এক মুখো করে খাওয়াই এবং গলায়, নাকে, চান্দিতে এগুলো দিলে পারি ইনশাল্লাহ এ থেকে পরিত্রাণ। হ্যাঁ, আমি আপনার ছাগলগুলো দেখলাম যে এই এত শীতের মধ্যেও মোটামুটি অনেক সুস্থ রয়েছে। তো ঠিক আছে শাহিন আলী ভাই, আজকে আপনার কিছু ছাগল আমরা দেখব ঘুরে ঘুরে, যে আপনার বাচ্চাগুলো কেমন হয়েছেন, তারপরে কেমন ধরনের ছাগি আপনি ইনশাআল্লাহ লালন পালন করছেন, এই বিষয়গুলো দেখব। তো আজকে আপনি আমাদের সময় দিলেন, এই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন। আপনাকেও ধন্যবাদ। এই দেখুন, এই ছাগলটি আমি আমার খামারের প্রথম ছাগল। প্রথমে এটাই ক্রয় করেছিলেন? জি, স্থানীয় হাট থেকে মাত্র 5020 টাকা। 5020 টাকা দিয়ে? জি। ও, এই ছাগলের কথাই বললেন তো? জি জি জি, এটার কথাই বলুন। তো এটার যখন নিয়ে আসি তখন তো খামারে বিডার নেই, তো স্থানীয় কোনো এক মাঝারি মানের বিডার দিয়ে বিট করালাম। জি। প্রথম একটি পাঁঠি বাচ্চা দেয়, আমার খামারে আছে, এখনো আছে পাঠি বাচ্চা? 4বার বাচ্চা অলরেডি দিছে, আবার 2 মাস 12 দিনের মাথায় হিটে আসছে। এবার যদি আল্লাহ কনসেপ্ট করায় ইনশাআল্লাহ 5বার বাচ্চা দেবে। এর দ্বিতীয় বাচ্চা একটা পাঁঠা আমি বিক্রি করেছিলাম 17,500 টাকা। জি। এরপরে একটা বিক্রি করছি 15,500 টাকা। জি। আর একটা বিক্রি করলাম এবার 20,000 টাকা। 20,000? জি। তাহলে 5 বারে বাচ্চা দেওয়ার মধ্যে 3 বারে বিক্রি করেছেন? জি। আর এর থেকে যে বাচ্চাগুলো আছে, এর এই জন্ম নেওয়া, ওর বাচ্চাও বিক্রি করলাম 8,000 টাকা, 13,500 টাকা। এখন আরও 2টা আছে। বাহ, তাহলে এই একটা ছাগল থেকে আপনি 3 বছরে কত টাকার বাচ্চা বিক্রি করেছেন? ইনশাআল্লাহ প্রায় 60-70 হাজার টাকা আসছে। এটাই কি ওই বাচ্চা ভাই যে পাঠিটা দেখালেন? হ্যাঁ হ্যাঁ, 5,020 টাকা। 5,020 টাকা? বাহ, আপনার কথা তো শুনে সুন্দর। এটা ট্রেনিং করায় ফেলছেন দেখি। হ্যাঁ, প্রায় বাচ্চাগুলোই আমার। বাহ বাহ বাহ। এলো এটা কত বিক্রি করেছেন? 20,000। 20,000 টাকা। বয়স 2 মাস 12 দিন। আচ্ছা, এটা কি আপনার বাড়ির বাচ্চা? জি জি, এটা আমার বাড়ির বাচ্চা। এটার মা কোনটা? না, এর মাটা নেই, এর মাকে ছেড়ে দিছি, একে রেখে দিছি। আর এর জন্য ইনব্রিডিংয়ের জন্য পাঁঠাটা ছেড়ে দিছি। এটার বয়স কত দিন? এটা একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বার বাচ্চা দেবে, 3 মাস প্লাস চলছে। এটা কেমন দামে কিনেছিলেন? এটা কিনছিলাম 14,000 টাকা। 14,000 টাকা। কতদিন বয়স আপনার খামার এটার?
এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে, এবার দিয়ে তৃতীয়বার। 3টে করে বাচ্চা দেয়। 3টা করে? জি। এবার কয়টা পেয়েছেন? উপরওয়ালা আশা করি এবারও 3টা হবে, উপরওয়ালা ইচ্ছা। দুধের অবস্থা খুবই ভালো, খাওয়ার পরেও 3টে বাচ্চা খাওয়ার পরে 1/2 লিটার 1 লিটার করে দুধ। 3টে বাচ্চা তো ম্যাক্সিমাম মনে করেন যদি 3 পা করেও খায় তাহলে তো 2 কেজি 2.5 কেজি করে দুধও হয়। এই তো আর তাহলে 15 দিন আছে বাচ্চা দেবে। বাচ্চা দিবে না? জি। এর বাচ্চাগুলো কেমন দামে বিক্রি খুব করছেন? এরকমই 15,000, 16,000, 12,000, 10,000 নিচে এখনো বিক্রি হয়নি খামারে। তাহলে 3টা বাচ্চা দিলে তো মোটামুটি ভালো দামে বিক্রি। ইনশাল্লাহ আশা করা যায় এরকম ভাবে।